আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা পোস্টহাটের পূর্ব পাশে। আর আমি একজন মূলত বকনা গরু এবং প্রেগনেন্ট গরুর ব্যবসা করি। আমার কাছে সর্বক্ষণের জন্য বিভিন্ন জাতের হলিস্টিয়ান, ফ্রিজিয়ান থেকে শুরু করে বিভিন্ন জাতের বকনা এবং প্রেগনেন্ট গরুগুলো সর্বক্ষণের জন্য পাওয়া যায়। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আমি 4 পিস বকনা নিয়ে আসছি। মুন্ডি বকনা, রেড ফ্রিজিয়ান বকনা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা এবং অস্ট্রেলিয়ান বকনা, এই 4 পিস আজকে বকনা দর্শকদের দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, তো রনি ভাই চলুন তাহলে আমরা বকনা 4টা দর্শকদের। হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা জাতমান বয়স দাম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। রনি ভাই, শুরুতে 1 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা। এটা হলো একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা মুন্ডি বকনা বাচ্চা ভাই। এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস বয়স আছে। এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি। এর মাথাটা কত ছোট, কানটা কত ছোট, এবং মাথাটা সুন্দর করে দেখাবেন দর্শকদের যেন বুঝতে পারে যে মুন্ডিটা লিগেল না আনলিগেল মুন্ডি। এবং তার গলাটা কত চিকন সরু একটা গলা, এবং মাজাটা বেশ ভারী মাজার একটা গরু। খুব সুন্দর একটা বাচ্চা ভাইয়া। এইগুলো সব মুন্ডিগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়। অনেকদিন পরে আমি 1 পিস মুন্ডি দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসতে পারছি। মাজারা দেখান দর্শকদের যে কি সুন্দর একটা মাজার গরু, এবং এর পা হাত পাগুলো কত সুন্দর, এবং উলানটা দেখান দর্শকদের। দেখুন উলান পালানটা। হ্যাঁ, উলান পালানটা দর্শকদের দেখান যে 4টা নিপুল কেমন, 4 জায়গায় আছে কিনা, বা 4টা জায়গায় 5টা নিপুল আছে কিনা, সেটা দর্শকদের সুন্দর করে দেখান। উলান পালান ঠিক আছে, হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে ভাইয়া। তাহলে রনি ভাই, 1 নম্বরে বকনাটার বয়সটা বলছিলেন? এটার বয়স আছে ভাই আনুমানিক 7 মাস প্লাস বয়স হবে ভাইয়া। এটা মুন্ডি বকনা বাচ্চা, 7 মাস প্লাস বয়স হবে। দামটা কেমন রাখছেন ভাই? এটার ফিক্সড দাম পড়বে 66,000 টাকা ভাইয়া। আচ্ছা বন্ধুরা, দেখলেন আপনারা 1 নম্বর বকনা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি, আর 1 নম্বর বকনার দাম রনি ভাই ফিক্সড বলে দিলেন 66,000 টাকা ভাইয়া। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 2 নম্বরে এই বকনাটা জাতমান বয়সটা। এটা হলো একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান। এই বাচ্চাটা দেখান যে আসলে ঠোঁটটা পর্যন্ত আপনার গোলাপি আকৃতির, এবং পায়ের খুরগুলোও কিন্তু গোলাপি। ঠিক আছে, এটা ঠোঁটটা দেখান যে আসলে ঠোঁটটা কেমন, এবং মাথাটা কত ছোট, এবং কানটা কত ছোট, এবং শিংয়ের কোনো কলি এখনো হয় নাই। তবে এটা আপনার শিং হবে, একটা ছোট্ট শিং হবে। যত বড় গরু হোক না কেন, ছোট্ট একটা শিং হবে। হ্যাঁ, মিনি শিং হবে। এবং এর মাজাটা দেখান দর্শকদের যে আসলে এর গরুটার মাজাটা কেমন, এবং মাথা থেকে মাজা পর্যন্ত একই স্টেট বাই স্টেট বকনাটা। আচ্ছা, উলান পালানটা দেখি রনি ভাই। এটার উলান পালানটা দেখান দর্শকদের যে আসলে 4টা বাট 4 জায়গায় আছে কিনা, সেটা সুন্দর করে দর্শকদের দেখান। এই দেখেন, এটার উলান পালানটা দেখছেন যে অরিজিনাল রেড ফ্রিজিয়ান। এটার উলানটা ঠিক সুন্দর উলান, নিপুল 4টা আছে, 4টা নিপুল আছে, এবং উলানটা কত সুন্দর উলানটা। আর 2 নম্বরে বকনার বয়সটা কেমন হয় ভাই? এটার বয়স আপনার 7 মাস প্লাস ভাই। এই বাচ্চাটার আপনার এই পাশকার কালারটাকে দেখান যে রেড ফ্রিজিয়ান বাচ্চাটা কত সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা বাচ্চা, এবং খুব সুস্থ সবল, এবং ভ্যাকসিন করা আছে বাচ্চাগুলো। গলাতে কোনো কম্বল নাই, কোনো লাভই নাই, হ্যাঁ, খুব সুন্দর বাচ্চাটা ভাইয়া। শান্ত স্বভাবের আছে, খুব শান্ত স্বভাবের প্রকৃতির বাচ্চা এইগুলো। তো রনি ভাই, 2 নম্বরে বকনাটার দাম কেমন রাখছেন? এটার দাম রাখছি আমি ফিক্সড দাম রাখছি 66,000 টাকা। 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চারই দাম রাখছি আমি 66,000 টাকা পিস। বন্ধুরা, এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন। প্রতিটি বকনা 66,000 করে। দুইটি বকনা বাচ্চার দাম আসবে 1,32,000 টাকা। 1,32,000। জি ভাইয়া। একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি আর একটা রেড ফ্রিজিয়ান। দুইটার বয়স হবে আনুমানিক 7 মাস প্লাস। দেখছেন, হ্যাঁ, 3 নম্বর বকনা। রনি ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা একটা অরিজিনাল একটা এসএফের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। এর খোরগুলাও সাদা। এর ঠোঁটটা দেখান, এর ঠোঁটটা দেখছেন, ঠোঁটটা কত সুন্দর গোলাপি ঠোঁট, এবং খুব শান্ত প্রকৃতির গরুটা খুব মাশাআল্লাহ। আপনার একটা মানুষ যদি নিয়ে লালন পালন করতে পারে তাহলে পারে আলহামদুলিল্লাহ গরুটা খুব লাভবান হইতে পারবে। এইগুলো গরুতে প্রথম বিয়ানে আপনার এইগুলো গরুতে 17-18টা দুধ আসবে প্রথম বিয়ানেই, আমরা আশা রাখি। দেখি উলান পালানটা। হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের যে 4টা নিপুল 4 জায়গায় আছে কিনা, সেটা দেখান দর্শকদের। নিপুল ঠিক আছে, 4টা নিপুলই 4 জায়গায়, নিপুল 4টা নিপুলই গোলাপি নিপুল। 3 নম্বরে বকনাটার বয়সটা কেমন হয় ভাই? এটার বয়স আপনার 7 মাস প্লাস বয়স ভাইয়া। আচ্ছা, এটা হলো 7 মাস প্লাস হবে। জি ভাইয়া।
আর 3 নম্বরের বকনাটার দাম কেমন রাখছেন? এটার ফিক্সড দাম পড়বে 62,000 টাকা, কোনো দরদাম নাই, একই দাম 62,000 টাকা। বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা, আর রনি ভাই ফিক্সড দাম বলে দিলেন 62,000। 62,000 টাকা। আর বন্ধুরা তারপরে দেখছেন 4 নম্বর বকনা, এটার খাওয়া দাওয়া ঠিক আছে, একটু বড় শহর দেখছেন এই বকনাটা। রনি ভাই 4 নম্বরের বকনাটা জাতমান বয়স? এটা হলো একটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান বকনা। এইগুলো আপনার বিভিন্ন বড় বড় এগ্রোতে দেখা যায় যে বিগ সাইজের গরুগুলা, কালো গরু বিগ সাইজ, এগুলো অরিজিনাল অস্ট্রেলিয়ান। মাথাটা দেখেন কত ছোট মাথা, এবং কানটা দেখেন কত ছোট, এবং গলাটা কত চিকন গলা, এবং ঘাটটা দেখেন, এই যে গদ্দানটা দেখেন। এইগুলো জাত আসলে মূলত খুবই কম পাওয়া যায় আপনারা এখন। এগুলো জাতটা না থাকার কারণ না বললে চলে, সব সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ানটাই বেশি। কিন্তু এগুলো জাত যারা চিনে, যারা বুঝে, তারা এগুলো গরু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চায়। তাদের উদ্দেশ্যে আমাদের এই অরিজিনাল অস্ট্রেলিয়ানটা নিয়ে আসা। এটার নেজটা দেখেন কি মোটা। আচ্ছা, উলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, এটার উলান পালানটা দেখেন দর্শকদের, যে এটার উলানটা কেমন আছে। এটার উলানটা দেখেন, এই যে 2টা বাট আছে আপনার সাদা, আর বাকি 2টা বাট কালো আছে। খুব সুন্দর, এবং বাটগুলো অনেক বড় বড়, নিপুলগুলো অনেক বড় বড় নিপুল আছে। বকনাটা শান্ত স্বভাবের। হ্যাঁ, খুব শান্ত স্বভাবের বকনা এগুলো। রনি ভাই 4 নম্বর এই বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে আপনার 8 মাস বয়স আছে ভাইয়া। এটা 8 মাস হবে? জি ভাই, এটার বয়স হবে 8 মাস। এটা একটু বড় শহর দেখছেন। আচ্ছা রনি ভাই 4 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন? এই বকনাটার কোনো দরদাম চলবে না, একই দাম পড়বে, এটা 68,000 টাকা ফিক্স রেট। বন্ধুরা 4 নম্বর বকনাটার দাম ফিক্সড শুনলেন 68,000। 68,000 টাকা ভাইয়া। রনি ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা বলার কিছু থাকে? দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শক যেখান থেকে গরু বাছুর সংগ্রহ করুক না কেন তাতে সমস্যা নাই। বিষয়টা হলো কি যে জাতমান দেখে, পার্সেন্ট দেখে বকনা গরু কালেকশন করতে হবে। বকনা গরু আপনার উচ্চতা এবং আপনার মাংস এইগুলো দেখে কোনোদিন বকনা গরু বিক্রয় হয় না। বকনা গরুগুলো বিক্রয় হচ্ছে আপনার জাতমান পার্সেন্ট দেখে। আর এগুলো জাতমান পার্সেন্ট যদি ভালো থাকে তাহলে দুধের রেজাল্টটা অবশ্যই ভালো আসবে। সেইগুলো লক্ষ্য রেখে একটা দর্শক যেন গরুগুলো ক্রয় করে। আর এখন গরুগুলো বাজারটা একটু খুবই কম, যার কারণে আমরা যে রেটটা দিছি, যে রিজনেবল প্রাইসে দিছি, এইসব রিজনেবল প্রাইসে কিন্তু গরুগুলো আমরা আসলে কেনা লাগছে, কিন্তু এখন এইগুলো রেটে আমরা বিক্রি করতে হচ্ছে। তো আসলে দর্শকরা যেখান থেকেই নিক, জাতমান দেখে, পার্সেন্ট থেকে গরু সংগ্রহ করুক। রনি ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।